আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আজকে আমি আপনাদেরকে এমন একটি ভিডিও দেখাবো যা দেখে আপনার শরীরে লোম দাঁড়িয়ে যাবে এবং কমেন্ট বক্সে সুবহানাল্লাহ না লিখে পারবেন না ইনশাআল্লাহ। তো চলুন প্রথমে আমরা ভিডিওটি দেখে নেই। قل لئن اجتمعت الإنس والجن على أن يأتوا بمثل هذا القرآن لا يأتون بمثله ولو كان بعضهم لبعض ظهيرا ولقد صرفنا للناس في هذا القرآن من كل مثل فأبى أكثر الناس إلا كفورا। বন্ধুগণ, দেখলেন তো একটি অবুঝ প্রাণী কি পরিমাণ কোরআনকে সম্মান করলো, অথচ আমরা সৃষ্টি সারা মাখলুক আল্লাহ এবং রাসূলকে বিশ্বাস করি, তারপর আমরা কোরআনকে অনেকেই এই পরিমাণ সম্মান করি না এবং মাস পর মাস চলে যায় কোরআন তেলাওয়াত করি না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই কোরআনকে সম্মান করার সাথে সাথে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুক, আমিন। আজকের মতো বিদায় নিচ্ছি। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করে বন্ধুদেরকে জানিয়ে দিবেন। হতে পারে সেও এই ভিডিওটি দেখার পর কোরআনকে সম্মান করবে এবং কোরআন তেলাওয়াত করবে। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।